যমুনা নিরথই প্রেমের ছল জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য। আছে মসজিদ আছে গির্জা, সে থাকে হয় যে পূর্ণ তোমার সত্য ভালোবাসা, ছুতে পারে মহাশূন্য। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একটি গান, ভীষণ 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 ভালো লেগেছে। বিশেষ করে আজকে লরাকে একটু ডিফারেন্টলি ডিসকভার করলাম। গানের মাঝখানে হচ্ছে তোমার সত্য ভালোবাসা, ও রাতুলের দিকে এইভাবে দেখে রেখে যে গাইছিল তোমার সত্য ভালোবাসা, এভাবে
এবং পরে হচ্ছে ছুঁতে পারে মহাশূন্য মহাশূন্য, ওইভাবে দেখিয়ে দেখিয়ে মহাশূন্য গাইছিল। ছোট ছোট এক্সপ্রেশনস অডিয়েন্স এঙ্গেজমেন্টে কাজ করে। আজকে তোমার পারফরমেন্স তুমি এনজয় করেছ, তাই আমরাও এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে উপরের যে নোটগুলো খুবই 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 সুন্দর লেগেছে, একজন এক্সপার্ট প্লেব্যাক সিঙ্গারের মতন তোমার ভয়েস শোনাচ্ছিল। সো ইট ওয়াজ বিউটিফুল লরা। আর রাতুলকে কি বলবো, রাতুল ইজ অলরেডি রাতুল দ্য নেম, রাতুল অলসো স্যাং ভেরি নাইসলি। এবং ডুয়েট গানের যে মার্জটার ব্যাপার, যে আন্ডারস্ট্যান্ডিংটা দরকার আছে, স্কেল হোক, গায়কী হোক, পারফরমেন্স হোক, সব কিছুর একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। আমার মনে হয়েছে যে ওদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, আমার দেখতে ভালো লেগেছে। বিউটিফুল, থ্যাংক ইউ সো মাচ কুনাল। ইমরান, তোমার কেমন লেগেছে? কেমিস্ট্রিটা খুবই নাইস ছিল, আর লরাকে আজকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, রাতুলের পাশে স্পেশালি। আর তুমি যেরকম বললে যে লরা ওকে ইশারা করে দেখাচ্ছিল, আমি কিন্তু উল্টোটা দেখেছি। আমি দেখেছি রাতুল কিছু সৃষ্টি হয়নি গড়া, তোমার প্রেমের সমতুল্য, এই লাইনটা আবার লরাকে ডেডিকেট করছিল। সো ইট ওয়াজ নাইস অ্যান্ড টোটাল পারফরমেন্সটাই অ্যামেজিং, সুন্দর। মনে হচ্ছিল যে আসলে ফিল্মের কোনো প্লেব্যাক শুনছি, সাউন্ডসটা ঠিক ওরকমই লাগছিল। ওভারঅল ইটস নাইস।